BBCF এর ফাঁদে অনলাইন পাখি বিক্রেতা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পাখি বিক্রির জন্য পোস্ট দেন রাকিবুল ইসলাম নামের এক যুবক। বিষয়টি বাংলাদেশ জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশন BBCF এর নজরে আসে। পরে উদ্ধার ও অবমুক্ত করা হয় দুটি কালিম পাখি। ফজলে রাব্বির ডেস্ক রিপোর্ট। বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ অঞ্চলের বন সংরক্ষক মোল্লা রেজাউল করিমের নির্দেশে বন্যপ্রাণী পরিদর্শক আবদুল্লাহ আস সাদিক ও BBCF এর দপ্তর সম্পাদক ফজলে রাব্বির দিক নির্দেশনায় বাংলাদেশ জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশনের অন্তর্ভুক্ত সংগঠন ওয়াইল্ড লাইফ মিশনের অভিযানে শুক্রবার দুপুরে সাতক্ষীরা জেলার দেবহাটা থানার কুলিয়া আশু বাজারে দুটি কালিম পাখি বিক্রির সময় রাকিবুল ইসলাম নামে এক পাখি শিকারীকে আটক করা হয়। রাকিবুল ইসলাম সাতক্ষীরা দেবহাটা কোমরপুরের মৃত ইসরাইল গাজীর ছেলে। পরে শিকারী রাকিবুল ইসলাম আর পাখি শিকার করবে না ও কাউকে পাখি শিকার করতে দিবে না এবং পাখি শিকার বন্ধে কাজ করবে মর্মে সাতক্ষীরার কুলিয়া ইউনিয়নের ২ নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মোহাম্মদ আব্দুল হান্নান সর্দারের মধ্যস্থতায় লিখিত মুচলেখা নিয়ে ছেড়ে দেওয়া হয় ও উদ্ধারকৃত দুটি কালিম পাখি প্রকৃতিতে অবমুক্ত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ফরেস্টার জান্নাতুল ফেরদৌস, ওয়াইল্ড লাইফ মিশনের সাধারণ সম্পাদক রাশেদ বিশ্বাস, শেখ জসিম, মোকলেসুর রহমান, সেলিম শেখ সহ প্রমুখ। বনলতা রাখি, চ্যানেল A নিউজ।